হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমরা একটা হেডফোনের আনবক্সিং এবং রিভিউ করব। তো হেডফোনটা আমরা এখন খুলছি, খুলে আপনাদের দেখাচ্ছি এটা আসলে কোন হেডফোন। অনেক ভালো প্যাকেজিং করে দিয়েছে তারা, থ্যাংক ইউ। তো এটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে কম দামের এবং চিপেস্ট হেডফোন দারাজের মধ্যে, ওয়্যারলেস তাও। এর থেকে চিপেস্ট মনে হয় না দারাজে আর কিছু আছে। যে P47 হেডফোন, এটা দারাজের সবচেয়ে চিপেস্ট হেডফোন আমার মনে হয়। তো এর আনবক্সিং আমরা করছি আজকে, আপনাদের বলবো যে এটা কেমন, ভালো না খারাপ। এর প্রাইস ডেলিভারি চার্জ ছো আমার প্রায় 385 টাকা 65 টাকা পড়ছে। তো এটার অ্যাকচুয়াল প্রাইস 250 টাকার মতো, মেবি আমার আরও 85 টাকা নিয়েছে তারা চার্জ হিসাবে। সো আমরা হেডফোনটা এখন খুলে দেখছি কি আছে এর মধ্যে। অনেক সুন্দর প্যাকেজিং, স্লাইডলি এই যে হেডফোনটার ভিতরে চার্জিং কেবল দিছে, কিন্তু ওয়্যার নাই, সেটা একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমার কাছে মনে হচ্ছে। এই যে হেডফোনটা, এই যে দেখতে পাচ্ছেন P47 হেডফোন। বিল্ড কোয়ালিটি মোটামুটি আর কি, খারাপ না। এটা আপনি সবচেয়ে চিপেস্ট, এর থেকে ভালো মনে হয় আর কিছু পাবেন। এই যে আপনার হেডফোন হয়ে গেল, ঠিক আছে। এই যে এখানে আছে কল ধরা বাটন, এটা গান স্লাইড করার, অন্য গান পাল্টানো। এটা পাওয়ার বাটনের এই যে পাওয়ার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই পাওয়ার বাটনে ক্লিক করলে পাওয়ারটা চলে আসছে। তো এটার মধ্যে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। সাপোর্ট 5 ভার্সন, ওয়্যারলেস 5 ভার্সন ডাউনওয়ার্ডস, ইউএসবি চার্জিং ক্যাপাসিটি, টক টাইম 6 ঘন্টা এটা দিয়ে কথা বলা যাবে। স্ট্যান্ড বাই 15 আওয়ার, এখানে তো দিয়েছে অনেক কিছু, বাট এরা অনেক কম মেলে এগুলোতে, এতটা পাওয়া সম্ভব না। এটার যে ফাংশন, রিমোট কন্ট্রোল ক্যাপাবিলিটি, সুপার অটোমেটিক সুইচার, ইনকামিং কল, অনেক ভালো। তো এই ছিল আমাদের আনবক্সিং। তো আমি আসলে এটা ইউজ করে জানিয়ে দিচ্ছি কেমন আসলে। পরে একটা ভিডিওতে আমরা না হয় এটা কেমন সেটা নিয়ে জানবো। এই যে দেখেন এখানে আমি ব্লুটুথ কানেক্টরে আপনাদের দেখাচ্ছি এটা কেমন। থ্যাংক ইউ সো মাচ। পরে এটার সম্পর্কে আমরা ডিটেলসে ভিডিও বানাবো, তখন আপনারা দেখবেন। এটা সম্পর্কে জানতে প্লিজ কমেন্ট করবেন যে আপনারা এটা সম্পর্কে জানতে চান কি না, কেমন এর রিভিউ। থ্যাংক ইউ সো মাচ।